এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের জন্য আজকে ড্রাইভিংয়ের বিষয় নিয়ে কিছু আলোচনা করব। ড্রাইভিং শিখতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদেরকে আগে বেসিক জিনিসগুলো জানতে হবে। তো বেসিকটার মধ্যে আমাদের প্রথমে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, স্টিয়ারিং। তো আমরা স্টিয়ারিংটাকে কিভাবে কন্ট্রোল করব? তো এখন দেখো আমাদের স্টিয়ারিংটা সোজা আছে, ঠিক আছে, একদম স্ট্রেট আছে। দেখো, যখন আমরা বাঁ দিকে টার্ন করব তখন আমাদের স্টিয়ারিংটাকে এইভাবে ঘোরালে বাঁ দিকে টার্ন করবে। আবার যখন সোজা রাস্তা দিয়ে যাব তখন এইভাবে সোজা হয়ে যাবে। তারপরে রাইট টার্ন করলে এইভাবে রাইটে আমাদের স্টিয়ারিংটাকে ঘোরাতে হবে। তারপরে কি হবে, আবার সেন্টারে যখন সোজা থাকবে তখন সেন্টারের মধ্যে নিয়ে আসলে এটা সোজা যাবে। তো সেকেন্ড পার্ট হচ্ছে যে আমাদের ক্লাচ। এখানের যে ফাংশনগুলো আছে, অ্যাক্সেলেটর, ব্রেক, ক্লাচ, তো এগুলার কাজ কি? যখন আমরা গাড়িটাকে রানিংয়ে রাখবো তখন আমরা এটা রানিংয়ের কাজ হলো অ্যাক্সেলেটর, তার রেস কমানো বাড়ানো এটার মধ্যে সবটা থাকবে। তার সাথে আছে ব্রেক, তার সাথে আছে ক্লাচ। তো ব্রেক আর ক্লাচ, ব্রেকটার কাজ হলো কি, যখন আমরা গাড়িটাকে কোথাও দাঁড় করাবো তখন আমরা ক্লাচ আর ব্রেক একসাথে দিতে হবে। যদি আমরা খালি ব্রেকটার মধ্যে প্রেস করি জোরে, তাহলে কি হবে, গাড়িটা বন্ধ হয়ে যাবে। তো তার জন্য আমরা ক্লাচ আর ব্রেক একসাথে প্রেস করতে হবে এইভাবে। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হয়েছে গিয়ার নিয়ে। তো গিয়ারটা আমরা কিভাবে করব? তো গিয়ারটা আমাদের এই যে জায়গাটা আছে, যখন আমরা গিয়ারটা নিউট্রাল থাকবে তখন এইভাবে এটা মুভ করবে, ঠিক আছে। তখন আমাদের কি হবে, মনে হবে যে এটা নিউট্রাল আছে। তো আমরা প্রথমে গিয়ারটাকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, পিছনে আছে রিভার্স। তো আমরা 1 নাম্বার এবং যে গিয়ারটাকে চেঞ্জ করব কিভাবে করব? প্রথমে ক্লাচটা প্রেস করতে হবে, করে গিয়ার লিভারটা আছে তো এটাকে এই সাইডে করে সামনের দিকে করলে 1 নাম্বার, তারপরে এইভাবে করে পিছনে নিয়ে আসলে 2 নাম্বার, 3 নাম্বারটা হবে তাকে একটু সোজা করে সামনে নিলে 3 নাম্বার, আর তার সোজাসুজি পিছনে নিয়ে আসলে 4 নাম্বার। 4 থেকে যখন আমরা 5 নাম্বার গিয়ারে যাব, কিভাবে যাব? নিউট্রাল করতে হবে, করে এইভাবে প্রেস করে সামনে ধাক্কা দিতে হবে, দিলে 5 নাম্বারে চলে যাবে। 5-এর পরে যখন আমরা রিভার্স আসবো, কিভাবে আসবে? নিউট্রাল করতে হবে, এটাকে এইভাবে করে পিছনে নিয়ে আসতে হবে, তাহলে এটা রিভার্স হয়ে যাবে। তারপরে যে বিষয়টা, এটা হয়েছে আমাদের মিটারের মধ্যে কি কি আছে, ঠিক আছে। এখানের মধ্যে আমাদের দেখো এই যে সিম্বলটা আছে, এটা হচ্ছে ফিউল মিটার, ঠিক আছে। যখন তেল কম থাকবে তখন তো এখন নিচে আছে, মানে কি তেল একদম কম আছে। আর যখন উপরে উপরে উঠবে, যখন কাঁটাটা একদম উপর দিকে থাকবে, তখন যখন তেল ভর্তি থাকবে তো কাঁটাটা উপরের দিকে উঠে যাবে। যখন আস্তে আস্তে নামবে তো কাঁটাটা তার ডাইরেকশন হিসেবে নিচের দিকে। এখন আসবো আমরা স্পিড মিটার। এই যে মিটারটা, এটা আমরা কতটুকু রোডের মধ্যে চললে আমরা যখন স্পিড দেব, যখন স্পিড দেওয়ার পরে তোমরা বুঝবে যে কতটুকু স্পিড উঠছে, এটার মধ্যে ডাইরেকশন দেওয়া আছে, ঠিক আছে। আমাদের হাইয়েস্টলি 60 এবং 80-র মধ্যে, আমাদের 60-র মধ্যে নর্মালি থাকে। যদি আমরা হাইওয়েতে থাকে তো 80 and 100 আমরা দিতে পারি, অসুবিধা নেই। এটা হয়েছে আমাদের হিট মিটার। এখন এটা নিচে আছে, যখন আমাদের গাড়ির এই যে কাঁটাটা আছে এটা মাঝামাঝি যখন থাকবে তখন বুঝবে যে গাড়ির একদম এই ইঞ্জিন ঠিক আছে। যখন এটা উপরে উঠে যাবে তখন বুঝবে যে ইঞ্জিনটা হেভি গরম হয়ে যাচ্ছে। তারপরে এটার মধ্যে কি করতে হবে, আমাদের গাড়িটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে রেডিয়েটরটা খুলে দেখতে হবে, এটা যদি জল কম থাকে তাহলে এটার মধ্যে জল ঢালতে হবে এবং জলটা দিতে হবে মিনারেল ওয়াটার দিয়ে, তারপরে আবার স্টার্ট করে যেতে পারবে। এখন আমরা এই যে লিভারটা আছে, এটার কাজ কি? এটা হয়েছে, এটার মধ্যে কি কি আছে, এটা ইন্ডিকেটর। আমরা উপর দিকে দিলে লেফট সাইড, নিচের দিকে দিলে রাইট সাইড। তারপরে যখন আমরা ইন্ডিকেটর দেব, লেফট সাইডে যদি ইন্ডিকেটর দিই, ইন্ডিকেটর দেওয়ার পরে কি হবে, যখন আমরা টার্নটা হয়ে যাবে, টার্নটা করে যখন গাড়িটা সোজা করব তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটার মধ্যে হাত দিতে লাগবে না। এটার মধ্যে আছে আমাদের হেডলাইটের যে সুইচটা, এইভাবে তাকে প্রেস করলে এটা হেডলাইট জ্বলবে এটার মধ্যে। তারপরে এই সাইডে লেফট সাইডে আছে আমাদের হুইপার। এটার মধ্যে অন অফ আছে, হাই, লো, মিডিয়াম সব কিছু আছে। এটার মধ্যে দিলে
এটা হুইপারে কাজ করবে। তারপরে আমরা আসবো এই যে এখানে হ্যান্ড ব্রেকটা আমরা কীভাবে কাজ করবে। হ্যান্ড ব্রেকে যখন আমরা কোথাও ডাউনের মধ্যে যখন গাড়িটা আমরা পার্ক করব, তখন আমরা কি করতে হবে, তখন এটার মধ্যে যখনই আমরা ডাউনের মধ্যে পার্ক করব, হ্যান্ড ব্রেকটাকে উপরে উঠিয়ে আমরা রাখলে আর সামনের দিকে এটা যাবে না। তারপর যখন আমরা আবার এটাকে নিউট্রাল করব, তো কীভাবে এটা এভাবে ধাক্কা দিলে নিচে যাবে না, এটাকে প্রেস করতে হবে, প্রেস করে আস্তে করে নিচে দিকে নিয়ে আসলে নিউট্রাল হয়ে যাবে। তারপর আমরা গাড়িটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি, আরও অনেক কিছু ভালো ভালো জিনিস থাকবে শেখার জন্য।